নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ওয়েলকাম টু মাই চ্যানেল রিয়াস লাইফস্টাইল। তো আজকে খুবই সহজ পদ্ধতিতে বাঙালির খুবই পছন্দের রেসিপি বাসন্তী পোলাও বানিয়ে দেখাবো। এই কয়েকটি সাধারণ উপকরণ আপনাদের বাড়িতে থাকলে আপনারাও খুব চটজলদি বানিয়ে নিতে পারেন বাঙালির ফেভারিট বাসন্তী পোলাও। আজকে একটু ভিন্ন পদ্ধতিতে আপনাদেরকে রেসিপিটা করে দেখাবো, তো দেখতে থাকুন। প্রথমে 1 চামচ ঘি এবং বাটার মেল্ট করে নেওয়ার পর তাতে কাজু এবং কিশমিশগুলোকে একটু ভালো করে ভেজে নেব। তারপরে আর একটুখানি মাখন দিয়ে তার মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলা। গোটা গরম মশলাটাকেও একটু ফ্রাই করে নিতে হবে। গরম মশলার মধ্যে আছে তেজপাতা, দারচিনি, লবঙ্গ এবং এলাচ। তারপরে তাতে দিয়ে দেবো গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালটাকেও এই ঘি এবং গোটা গরম মশলার সাথে ভালো করে ভেজে নিতে হবে, কারণ না হলে চালটা পরে গলে যেতে পারে। তো আপনারা যদি ঝরঝরে বাসন্তী পোলাও বানাতে চান, অবশ্যই চালটাকে এভাবেই ঘিয়ের মধ্যে ভেজে নিতে হবে। তারপরে আমরা একটা অন্য পাত্রে এটাকে ঢেলে নিলাম এবং দিয়ে দিলাম ফুটিয়ে নেওয়া গরম জল। গরম জল ইউজ করলে গলে যাবে না, তাই অবশ্যই গরম জল ইউজ করবেন, ঠান্ডা জল ইউজ করবেন না। কারণ ঠান্ডা জল ইউজ করলে যতক্ষণে জলটা গরম হবে তার মধ্যেই ওটা হয়ে যাবে। তারপর আমরা দিয়ে দিলাম ভেজে রাখা কাজু এবং কিশমিশ। অনেকেই ইউজ করেন হলুদ, বাট আজকে আমরা হলুদ ইউজ করব না। হলুদের পরিবর্তে আমরা ইউজ করব ইয়েলো ফুড কালার। ফুড কালার ইউজ করলে কোনো গন্ধ থাকবে না এবং সুন্দর রঙটাও আসবে, কিন্তু পরিমাণটা আপনাদেরকে বজায় রাখতে হবে। 2 চামচ ফুড কালার আমরা এখানে ইউজ করেছি। এভাবে ভালো করে মিক্সড করে নিতে হবে। তাতে আমরা দিয়ে নিয়েছিলাম একটু চিনি। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমরা এতে দিয়ে দেবো মিঠা আতর। আমরা এখানে গোলাপ জল ইউজ করছি না, আমরা ইউজ করছি মিঠা আতর। আপনাদেরকে অবশ্যই জলের পরিমাণটা ঠিক রাখতে হবে। 1 কাপ জলের সাথে 1 কাপ চাল, এই পরিমাণটা মাথায় রাখলে আপনাদের খুব ঝরঝরে বাসন্তী পোলাও রেডি হয়ে যাবে। খুব সুন্দর দেখতে লাগছে, দেখেই বুঝতে পারছেন। বিভিন্ন সাইড ডিশ দিয়ে আপনারা এটাকে অতিথিদেরকে সার্ভ করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। থ্যাঙ্কস ফর ওয়াচিং গাইজ।